তো নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের ইউএক্সও টেকে। তো এটা আমাদের ROG সিরিজের 3 নম্বর ভিডিও। তো কিবোর্ড তো আপনারা অনেকে হয়তো ইউজ করে থাকেন, কিন্তু এই পার্টিকুলার যেটা আসুসের রগের কিবোর্ড সেটা কিন্তু একটু ডিফারেন্ট হতে পারে, মানে এটা একটু প্রিমিয়াম সেগমেন্ট হবে, আগে জানিয়ে রাখি। তো এটার দাম কত আমরা ভিডিওতে বলবো, এবং আপনারা যদি নতুন এসে থাকে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা এরকম নতুন নতুন আনবক্সিং ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে দিব। তো চলুন ভিডিওটা শুরু করি। Audio Jungle. প্রথমেই যদি বলি, এরকম একটু বক্স চলে আসছে, যেটা দেখছেন বক্সটা কিন্তু সত্যি দেখতে একটু প্রিমিয়াম ফিল আসছে। মোটামুটি বুঝতে পারেন ROG-র প্রতিটা প্রোডাক্টই প্রিমিয়াম মোটামুটি চলে। আর ব্যাক সাইডে কিছুটা এরকম দেখতে পেয়ে যাবেন, আর এখানে পেয়ে যাবেন আপনি ROG-র ব্র্যান্ডিং এর লোগো। আর এখান থেকে আমাদের ওটা খুলতে পেয়ে যাবেন আপনি। এটা যদি খোলার পর কিছুটা আপনি এরকম পেয়ে যাবেন, যেখানে আপনার প্রথমে আসবে কিবোর্ডটা, যেটা আশা করি ব্ল্যাকে আপনার মুড়ানো আছে। ওয়াও, নাইস। তারটা কিন্তু এখানে অনেকটাই লম্বা দিয়েছে। তো আপনারা যদি ডেস্কটপ কেউ ইউজ করে দেখেন, আর আপনার যদি পার্টিকুলার যে আপনার CPU অনেকটা দূরে থাকে, তবে এই তারটা কিন্তু আপনার পক্ষে খুব ভালো হেল্প করবে। এছাড়াও এখানে যদি দেখি, আপনি রিপাবলিক অফ গেমারের আপনি এখানে দুই রকম একটা লোগো পেয়ে যাবেন, একটা আশা করি সিলভারে রয়েছে, একটা ব্ল্যাকে রয়েছে। তার সঙ্গে কিছু ম্যানুয়াল এবং বাহ, বেশ ভালো একটা মোটা বই দিয়েছে আসুসের থেকে। তবে আমাদের তো কিছু লাগে না করতে, কারণ আমরা খুব সবকিছু জানি। তো বক্সটা করি সাইডে। এখন এবার আসি আমাদের মেন হচ্ছে, যারা দেখতে পাচ্ছেন এটা ETS 2 চলছে, এবং আপনার এখানে গেম অনুযায়ী কি অটোমেটিক চেঞ্জ হবে, দেখছেন এটা গ্লো হচ্ছে অটোমেটিক। এবার যদি এখানে আমি ডাবল ইন্ডিকেটর যেটা FA আছে, এখানে অটোমেটিক এটা FA শো হচ্ছে। আর যদি F-টা বন্ধ করে E-তে টিপি, দেখতে পাচ্ছেন ইতে অটোমেটিক দেখাচ্ছে। মানে আপনি কিবোর্ড থেকে বলতে পারবেন যে ওখানে কি চালু আছে না না চালু আছে। এই জিনিসটা কিন্তু খুব ভালো। মানে আসুসের যে সফটওয়্যার, আপনি যদি আগের ভিডিওটা দেখে থাকেন, আমি মাউসের ক্ষেত্রে বলছিলাম সেম সফটওয়্যার এখানে লাগবে। আরমারি গ্রেড, আপনি এই আরমারি গ্রেড থেকে এই পার্টিকুলার কিবোর্ডকে যেমন ইচ্ছা কাস্টমাইজ করতে পারবেন। ইয়েস, যেমন ইচ্ছা। তো প্রথমে যদি চলে যাই আমি, এখানে আমার দেখেন কতগুলো কি কি আছে, সবকিছু শো হচ্ছে এখানে। তো আমি এখানে চলে যাব ROG স্ট্রিক্সে, লোন নেবে। তো আমি এখান থেকে কিন্তু সিলেক্ট করতে পারবো। ইনফ্যাক্ট আমি লাইটিংও এখানে সিলেক্ট করতে পারবো, যে অরা সিঙ্ক নিব। এখানে এই সমস্ত লাইটিং আপনি পেয়ে যাবেন, কুইক স্ট্যান্ডার্ড, কারেন্ট, এভরিথিং এখানে পেয়ে যাবেন। এবং ফায়ারআর্ম আপডেট যথাক্রমে বললাম, আমি এখান থেকে চেক আউট করলে আপনি এখান থেকে আপডেটও পেয়ে যাবেন। হ্যাঁ, এই কিবোর্ডেরও আপডেট আসে, টাইম টু টাইম আপডেট আসবে কিবোর্ডের। তো চাইলে আপনি করতে পারেন। আর আমি বলবো করাটা বেটার অপশন, কারণ আপডেট যদি আপনি না করেন, এখানে কিবোর্ডের কিন্তু অনেক প্রবলেম হয়ে যায়। এবং এই পার্টিকুলার কিবোর্ডটা কিন্তু অ্যান্টি গোস্ট সিস্টেম। হ্যাঁ, ROG ক্লেম করে 100% অ্যান্টি গোস্ট সিস্টেম। এবং এই কিবোর্ড আপনি পেয়ে যাবেন পুরোপুরিভাবে। বলছিলাম, আপনি এখান থেকে কিন্তু কাস্টম করতে পারেন যে এন কিবোর্ডটা কিসে কাজ করবে। আপনি এখান থেকে সমস্ত কিছু চেঞ্জ করতে, মাল্টিমিডিয়ার জন্য পার্টিকুলার এটা ইউজ করবেন না, উইন্ডোজ শর্টকাটের জন্য এভরিথিং আপনি এখান থেকে কাস্টম করতে পারবেন। আমি ধরেন মনে করলাম আমি তিনটা আমি এখানে মনে করলাম 3 না রেখে আমি এখানে মাল্টিমিডিয়া রাখবো, সেটাও আমি এখানে করতে পারবো। আমি ডিসেবল করতে সেটাও করতে পারবো। এভরিথিং আপনি এখানে কাস্টম করতে পারবেন। আমি মনে করি এই পার্টিকুলার প্রাইস পয়েন্টে এইরকম ফিচার্স কিন্তু অন্য কোনো কিবোর্ড হয়তো দিবে না। আই থিঙ্ক এইরকম প্রাইস পয়েন্টে লজিটেকের কিবোর্ড চলে আসবে, বাট লজিটেক হয়তো এরকম আপনার স্পেসিফিকেশন দিবে না, যেটা একমাত্র আপনি ROG-তেই পেয়ে যাবেন। এছাড়াও এখানে একটা সবথেকে বড় ইন্টারেস্টিং ফিচার হচ্ছেন, ধরেন আপনি কোনো স্পেশাল কাজ করছেন, ধরেন আপনি কোনো স্টাডি মেটেরিয়ালস চালাচ্ছেন, জাস্ট লাইক ধরেন আমি স্পটিফাই এখানে অন করে রাখছি, বা একদিকে ধরেন আমি ক্রোমে অন করে আমি কিছু ভিডিও দেখছি, ঠিক আছে। হুট করে আপনার বাড়িতে কেউ চলে আসলো, ধরেন ক্রোমে কোনো কাজ করছেন, এখানে গান শুনছেন, ঠিক আছে। হয়তো পিছন থেকে আপনাকে কেউ চলে আসলো, আপনাকে সেটাকে বন্ধ করতে লাগবে। কি করবেন, এখানে একটা বাটন পেয়ে যাবেন, সেটা হচ্ছে প্রাইভেসি বাটন বলে। এটা ক্লিক করবেন, সব ক্লোজ যাবে। এভরিথিং, যত ট্যাব আপনি থাকুক, 10টা থাকুক 12টা থাকুক, এভরি ট্যাব এক ক্লিকে ক্লোজ। আবার এটা টিপবেন, আবার চলে আসবেন। এটা কিন্তু খুবই দরকারি ফিচার্স। হয়তো আপনি গেম খেলছেন, বাবা পিছন থেকে চলে আসলো, সো দিস কি সেভ ইউর লাইফ ফ্রম ইউর ফাদার, তাহলে একটা উড়ন্ত চপ্পল খেতে লাগবে না, জাস্ট ফর ফান। এবং এই পার্টিকুলার কিবোর্ডে যদি দেখেন কন্ট্রোলটা কিন্তু খুব বড় দেওয়া হয়েছে, এবং তার সঙ্গে শিফট বাটনটা খুব বড় দেওয়া হয়েছে লেফট। কারণ মেনলি যারা স্পোর্টস প্লেয়ার, তাদের ক্ষেত্রে এই বাটনটা এবং এই বাটনটা কিন্তু খুবই কার্যকর, তারাই একমাত্র জানে।
So this is the lighting effect of this keyboard. You can enjoy this light effect. তো বন্ধুরা যদি পার্টি হয় ডিসকো লাইটের দরকারই নেই, কিবোর্ডে যে সমস্ত ডিসকো লাইট দিচ্ছে আপনাকে, কিবোর্ড বলি আমি, দাঁড়ান এক মিনিট খুলে নিচ্ছি আমি। হ্যাঁ, তো প্রথম ভিডিওতে আমি বলেছিলাম যে এই পার্টিকুলার দুটো রয়েছে কিন্তু কিবোর্ড, আই মিন দুটো ইউএসবি রয়েছে এই কিবোর্ডের। তো এবার প্রশ্ন আসতে পারে দুটো ইউএসবি কেন? তো আপনাকে দেখাচ্ছি। এই পার্টিকুলার ইউএসবিটা যদি আমি দুটো ইউএসবি কে কানেক্ট করি, জাস্ট একটা তো লাইট জ্বলবে এখানে। এবার আপনাকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ফুটোটা রয়েছে, এখানে কিন্তু আমি পেন ড্রাইভ কানেক্ট করে আমি কিন্তু ল্যাপটপ থেকে অ্যাক্সেস করতে পারবো পেন ড্রাইভ। অ্যান্ড দ্যাটস ইট। আমি এখানে কিন্তু স্ক্যান এই দেখেন, দেখছেন এখানে কিন্তু একটা ই ড্রাইভ আমার এখানে শো হচ্ছে, যেটা আমি এখানে কানেক্ট করছিলাম। তো এর মোটামুটি তারটা দেখতে পাচ্ছেন বড়। তো যাদের ধরেন ডেস্কটপটা একটু দূরে আছে টেবিলের থেকে, তাদের পক্ষে এটা ইজি হবে, কারণ আপনি এখান থেকে ডাইরেক্ট পেন ড্রাইভ কানেক্ট করে অ্যাক্সেস করতে পারবেন। কিন্তু এখানে কিন্তু মাউস কানেক্ট হবে না, এখানে শুধুমাত্র পেন ড্রাইভই কানেক্ট হবে। আপনি যদি মাউস কানেক্ট করতে লাগে তাহলে এখানে কানেক্ট করতে লাগবে আপনার মেন কম্পিউটার বা মেন পিসির সঙ্গে আপনার কানেক্ট করতে লাগবে। এই ফিচার্সটা তাদের জন্য ইউজফুল হবে এবং এটা একটা খুব ইউনিক ফিচার্স বলে আমি মনে করি। যেটা বললাম দেখেন এখানে এটা কিন্তু সেন্সিটিভিটি খুব ভালো। আপনি যদি স্পোর্টস প্লেয়ার হন এটার জন্য খুব বেটার হবে আপনার। এখানে কতটুকু দেখাতে পারবো জানি না, আফটার অল নুব প্লেয়ার, এই গেমে নুব প্লেয়ার। কিন্তু হ্যাঁ, আপনি যদি স্পোর্টস প্লেয়ার হন তাহলে কিন্তু এটা খুব ভালো হবে। এক নম্বর কারণ এটা এক নম্বর খুব ভারী। এটা যখন আপনি এখানে বসাবেন টেবিল থেকে, আপনি যতই প্রেশার দেন না কেন, কারণ খেলার সময় তো একটু প্রেশার পড়ে, কিন্তু এটা কিন্তু জায়গায় নড়বে না। এছাড়া আপনি যদি লাইটগুলো দেখেন, লাইটগুলো কিন্তু মাখন একদম লাইট। বলতে বলতে আবার মরে গেছি। আরে কি রে ভাই, এত কি মাইরে। আপনি এতে ক্রাউচ হতে পারবেন, যেটা বললাম আপনাকে, যে কন্ট্রোল বাটনটা বড় হওয়াতে আপনার খুব ভালো হবে এটা। যারা দেখতে পাচ্ছেন, তো মোটামুটি এটাই আপনার বলা ছিল যে গেমিং পয়েন্ট অফ ভিউ থেকে, এবং আপনি দেখতে পাচ্ছেন এটা অনেকটা আপনি আবার যদি শোনেন এইভাবে এমনটা হবে, সারেগা আবার ভালো টিউনিং হয়ে যাবে এটা। তো সো দ্যাটস ইট। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন নতুন আপনাদের কি জানার থাকলে, এবং অন্য কোনো জিনিস যদি জানতে চান। দেখা হবে নেক্সট ভিডিওতে।